আসসালামু আলাইকুম। প্লেস কিচেন হাউজিং বিডি থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদেরকে করে দেখাবো চিকেন ফ্রাই। কিভাবে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে মুচমুচে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইটা করা যায় সেটাই আপনাদেরকে আজ শেয়ার করব। তো সবার আগে আমরা বলে নিব যে যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক খুব সহজে মুচমুচে চিকেন ফ্রাই কিভাবে তৈরি করা যায়। চিকেন ফ্রাই করার জন্য আমরা এখানে 6 পিস মাংস নিয়ে নিয়েছি। এই যে এখন এগুলো আমরা মেরিনেট করে নিব। এখন এখানে আমরা দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমরা সবগুলো একসাথে মিক্সড করে নিয়েছি, আপনারা আলাদা আলাদা করেও নিতে পারবেন। তারপর দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ বাটা, আমরা একটু ঝাল ঝাল খাবো তো এই জন্য আমরা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের মতন করে স্বাদ মতন করে দিবেন। তারপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন এটা আমরা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিব সামান্য হলুদ, এবার ভালো করে মেখে নিব। আমাদের মেরিনেট করা হয়ে গেছে। এখন এটাকে আমরা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখানে আমরা চালের গুঁড়া আর সাথে আটা মিক্সড করে নিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিব। এখন আমরা মাংসটাকে কোট করে নিব ভালো করে। তারপরে পানির ভিতরে ছেড়ে দিব। আবার কোট করে নিব। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এটা হয়েছে। এখন আমরা তেলে ছেড়ে দিব। আর একটা আমরা কোট করে নিচ্ছি। এভাবে করে আমরা বাকিগুলোও কোট করে নিব, তারপর ভেজে নেব। এবার আমরা উল্টে নিব।
লাল আমাদের চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে, এখন আমরা তুলে নিব। ওরা এখন বাকিগুলো ভেজে নেব। হয়ে গিয়েছে আমাদের চিকেন ফ্রাই। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন কিভাবে আমরা ঘরে থাকা অল্প মশলা দিয়ে খুব সহজে চিকেন ফ্রাইটা করে নিয়েছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা বাসায় তৈরি করে এটা দেখবেন কেমন হয়েছে সেটা আমাদেরকেও জানাবেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।